হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। একদম ভোরবেলায় উঠে দেখি সূর্য মামা উঁকি দিচ্ছিল। আকাশের এই সুন্দর দৃশ্যগুলো দেখে একদম মুগ্ধ হয়ে গেছিলাম। এরপরেই দেখি বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি দেখে মাথায় আসলো খিচুড়ি খাবো। তো যে ভাবনা সে কাজ, চলে গেলাম খিচুড়ি করতে। আমি প্রথমেই গরুর মাংসটা রেঁধে নিয়েছিলাম। খিচুড়ির সাথে গরুর মাংস হবে, আর কোনো ভর্তা আইটেম না থাকলে কি জমবে? এই জন্য আমি মরিচ ভর্তা, টমেটো ভর্তা একসাথেই করে নিলাম। এর মধ্যেই আমার গরুর মাংস রেডি। আর এদিকে আমি খিচুড়ি বেড়ে নিচ্ছিলাম সবার জন্য। কিছু খেতে মন চাচ্ছে, আর তা না করে কি বসে থাকা যায়? আর এদিকে আমার সব খাবার রেডি করা শেষ। নেন চলে গেলাম বারান্দায়। আমি আকাশের দৃশ্যগুলো দেখে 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 পিক নিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার খিচুড়ির প্লেট রেডি। আর খিচুড়ির সাথে মরিচ ভর্তা দিয়ে মাখিয়ে খেয়ে উফ কি মজা! আমার দেখে এখনই আবার খেতে মন চাচ্ছে। সাথে নিয়ে নিলাম টমেটো ভর্তা। খিচুড়ির সাথে ঝাল ঝাল ভর্তা না হলে কি জমে? আর আমার ভর্তাগুলো দেখে এক্ষুনি আবার খেতে মন চাচ্ছে। আর শেষে কিছু পিকচার তুলে নিলাম। আর এটাই ছিল আমার বৃষ্টি হওয়ার সাথে সাথে খিচুড়ি খাওয়ার ভালোবাসাটা। আজ এতটুকুই। দেখা হবে আরেকটি ভিডিওতে। যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ওকে, টাটা।